চলুন চট করে দেখে নেওয়া যাক চিকেন ডাকবাংলোর রেসিপি। প্রথমে চিকেনটির মধ্যে নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং আদা রসুন পেস্ট দিয়ে একটু কাঁচা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে কড়াই গরম করে, তেল গরম করে তার মধ্যে আলু এবং আগের থেকে সেদ্ধ করে রাখা ডিম দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে মাংসটির মধ্যে কিছুক্ষণ বাদে টক দই মিশিয়ে আধ থেকে পৌনে 1 ঘন্টার মতন ফ্রিজেও রাখতে পারি বা নর্মাল টেম্পারেচারেরও রাখা যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেবো এবং একটা কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা, তারপরে গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে যতক্ষণ না পর্যন্ত সুস্বাদু গন্ধ না আসে ততক্ষণ পর্যন্ত রেখে দেবো। তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে একটু নুন দিয়ে আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো থেকে জল না ছাড়ছে, ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর ওখানে নুন দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোর থেকে তেল না ছেড়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে মাংসটিকে কড়াইয়ে ঢাকা চাপা দিয়ে মিনিমাম 8 থেকে পৌনে 1 ঘন্টা কষিয়ে নিয়ে তারপরে যে বাটি ধোয়া গরম জলটি রয়েছে সেটিকে ভালো করে গরম করে নিয়ে, গরম জল দিলে মাংসে একটি আলাদাই টেস্ট হয়, সেটি বা কোনো তরকারিতে সেটা আলাদা ভালো রকমের টেস্ট হয়। সেটি দিয়ে ভালো করে থালা চাপা দিয়ে রেখে দিতে হবে কড়াইয়ে। দেখুন কি সুন্দর কালারটা এসছে একবার কষানোর সময়, এরকম ব্রাউনিশ কালার আসবে এবং লাল টকটকে ঝোল হবে। দারুণ ব্যাপার, তাই না বলুন? আলুগুলো দিয়ে ভালো করে জলের মধ্যে ফুটিয়ে নিতে হবে মাংসটিকে যতক্ষণ না পর্যন্ত আলু এবং মাংস সেদ্ধ না হয়ে যায়। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।